মজিবুর আঙ্কেল আজকে নাকি ইউনিক ফ্রিজ পাল্লা আলমারি নিয়ে এসেছেন শুনলাম, কিং সাইজের মধ্যে চমৎকার লাগতেছে। এইটা নাকি আঙ্কেল? জি এটা। যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের। দেখেন অটোবি লক আছে, অটোবি লক দিয়েছে। আবার হ্যান্ডেল দিয়েছি, ইউনিক হ্যান্ডেল দিয়েছেন। আবার এই যে দেখেন নব দিয়ে গ্লাস ফিটিং পাইনি, নব গ্লাস দিয়েছে, বড় গ্লাস, ভিতরে তো ভালো স্পেস আছে। আবার এখানে সিকিউরিটি এই যে ডয়ার খুললে এখানে একটা গোপন সিকিউরিটি দিয়েছি। গোপন সিকিউরিটি দিয়েছে, অনেকে দেয় না আঙ্কেল, এই যে এখানে আছে, এটা অনেক চমৎকার ইউনিক লাগতেছে একেবারে। এটা প্রাইস কত আঙ্কেল? 27500। 27500। 500 কে আজকে মাইনাস করা যায় না ভিউয়ারদের জন্য? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ আজকে 27000 টাকা।